চলো লেটস গো। না, সেখানে আমার কালো চশমা ছিল না, সিগারেট চাওয়া নিয়ে একটা দারুণ দৃশ্য ছিল কৌশিকদার সঙ্গে। সিগারেটটা কিন্তু সেখানে উপকরণ, এবং তারপরে চিত্রচোরে আমি সিগারেট মদ কিছুই খাচ্ছি না, শুধু একটা চুমু খাচ্ছি ছোট্ট করে। ভুজঙ্গ, চিড়িয়াখানার ভুজঙ্গতেও কিন্তু শেষ দৃশ্যে ক্লাইম্যাক্সে মদের এরকম একটা গ্লাস সেখানে ওটা রাখা ছিল, কারণ আপনারা জানেন যে ভুজঙ্গের মুখে একটা সায়ানাইড রাখা ছিল, কোনোভাবেই ব্যোমকেশ বুঝতে না পারে, সেই জন্য মদটা ওখানে অ্যালিবাই হিসেবে রাখা ছিল। আর যদি দার্জিলিং এর কথা বলেন, দার্জিলিং চলচ্চিত্র দার্জিলিং ছাড়া হয় না। ওনার রাজস্থান কিংবা বৈদ্যবাটি কিংবা হনুলুলুতে হয় না, ম্যাকাওতেও হয় না। চিত্রচোরের গল্পটা ডুয়ার্সের প্রেক্ষাপটে ছিল, তাই ওখানে ডুয়ার্স ছাড়া চিত্রচোর হয় না। আর রিভলভার রহস্য দার্জিলিং ছাড়া কেন হয় না, তার জন্য আপনাকে সিনেমাটা দেখতেই হবে। এবং রিভলভার রহস্যের যে আমার চরিত্র, ব্যবসাদার চরিত্রটি, সে এমনই একটা মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সারা ছবি জুড়ে, একের পর এক ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে তার জীবনে, এখানে সে মদ্যপান করতে বাধ্য হচ্ছে। এটা হয়, আপনাদের সবার জীবনেই হয়, ভেবে দেখুন। এই ভদ্রলোকও মদ্যপান করছেন অল্প আধটু, চরিত্রের প্রয়োজনে, গল্পের প্রয়োজনে, সবটাই কিন্তু চরিত্র গল্পের প্রয়োজনে এবং রহস্যের প্রয়োজনেও আপনারা বলতে পারেন। তো কালো চশমা, দার্জিলিং, মদ্যপান সবই পৃথিবীর তাবর তাবর ছবিতে যেমন থাকে, অঞ্জন দত্তের ছবিতেও গল্পের কারণে এবং চরিত্রের কারণে থাকে। এই প্রশ্নটা কেন উঠে আসে বারবার আমি জানি না। অঞ্জন দত্ত মানে যে মদ, সিগারেট, কালো চশমা, আমি এই যাবৎ যা কাজ করে এসেছি অঞ্জন দত্তর সাথে, এই তিনটে জিনিস কমই ছিল। বা আমি আগে যে আমার সিনেমা দেখে এসেছি, যা যা দেখেছি, তাতেও যে খুব একটা কালো চশমা, মদ এসব ব্যবহার করেছে তা নয়। আমি দেখুন যা যা কাজ করে এসেছি, দার্জিলিং এর কথা যদি বলে থাকেন, আমি দুটো, একটা চরিত্র তো কোনো মদ, সিগারেট, কালো চশমা কিছুই পড়িনি। আর দার্জিলিং যদি বলে থাকে, আমরা সাধারণত জেনে থাকি বা দেখে আসি সিনেমাতে, এই ছবিতে সেই দার্জিলিংটা একদমই নয়। বসতি দার্জিলিং, মানে দার্জিলিং এর মানুষরা যে জায়গায় সাধারণত বাস করে। কালো চশমা আছে সুব্রত শর্মা, কিন্তু সেটা সুব্রত শর্মা নয়, এটা সুব্রত শর্মা পড়ে না, এটা সুব্রত শর্মার বস, যে তার স্মৃতি। কোনো কাজ সুব্রত করতে গেলে তখন সেই বসের স্মৃতিটাকে কাছে নিয়ে সে এগিয়ে চলে। তাই আমার মনে হয় যে অঞ্জন দত্ত শুধুই কালো চশমা, মদ, সিগারেট, এটা ছবির ক্ষেত্রে সিগনেচার আমি বলতে পারবো না। প্রথম কথা হচ্ছে, অঞ্জন দত্ত মানে দার্জিলিং যদি হয় তাহলে আমি কোথায়? আমায় তো নিয়ে যায়নি। বড় টেনে টুনে ওই ডুয়ার্স অব্দি যেতে পেরেছিলাম। সিগারেট তো আমি খাওয়ার কোনো সুযোগই পেলাম না গোটা 6 ছবিতে। পাইপ অবশ্য একটা খেয়েছি। আর মদ, বাবুরা মদ ছাড়া কি খাবে? দুধ। অবশ্য এই সিনেমায় ক্লাইম্যাক্স সিনে প্রচুর মদ হয়েছে। হ্যাঁ, মদের বলি ব্যাপারটা 15 ছিল আর কি, মদ টদ খাওয়া হচ্ছিল। এবং যাকে কি আত্মবন্ধ কথা বলছেন। দেখুন, কালো চশমা ইজ পার্ট অফ কস্টিউম, সিগারেট, মদ এগুলো প্রপ, এবং দার্জিলিং ইজ এ লোকেশন। এগুলো ছবির কন্টেন্ট হতে পারে না। যেমন ধরুন মার্টিন স্করসেসি, মোস্ট অফ হিজ বেটার ফিল্মস আর ফ্রম নিউ ইয়র্ক। ছবিগুলো কি নিউ ইয়র্ক নিয়ে? নাকি ক্লিন্ট ইস্টউড অ্যাট দ্য পিক অফ হিজ কেরিয়ার সারাক্ষণ প্রতি সিনেমায় সিগার খেতে? ছবিগুলো কি সিগার নিয়ে? নয়। দোজ আর প্রপস or costumes or part of the film. So এখানেও সেভাবে ইউজ হয়েছে অ্যালকোহল বা সিগারেট বা দার্জিলিং এ শুট হয়েছে, বাট the films are not about those. There is something else, there is more to the films than just that. বাই দ্য ওয়ে, মানে কালো চশমা পড়লে আমাদের সবাইকে খুব ভালো লাগে। যেরকম রিভলভার রহস্য, মানে আমাদের ছবিতে কালো চশমা একটা খুব বড় রোল প্লে করে। মানে কালো চশমার একটা অন্য ক্যারেক্টার আছে। মানে কালো চশমাতে 2-3টে জিনিস হয় আমার মনে হয়, যে কালো চশমা পরে লোকজনকে খুব স্মার্ট লাগে। আমরা অনেক জিনিস কালো চশমার মধ্যে দিয়ে আমরা হাইড করি, আমাদের চোখের ইমোশনটা হাইড করি। দার্জিলিং প্লেজ আ ভেরি পিভোটাল রোল ইন আওয়ার ফিল্ম। ছবিটার সেকেন্ড হাফ থেকে আপনারা সবাই বুঝতে পারবেন যে কেন দার্জিলিং, রিভলভার রহস্য দার্জিলিং ছাড়া কোথাও শুট করা যাবে না। দার্জিলিং এর যে চরিত্রটা একটা অন্যভাবে বেরিয়েছে, মানে একটু সেদো দার্জিলিং মনে হচ্ছে। মানে
যেখানে একদম বৃষ্টি হচ্ছে, কুয়াশা, সেরকম দার্জিলিং কিন্তু বহু বছর বহু ছবিতে দেখা যায়নি। মানে ধরুন আমি এখন কথা কালো চশমা পরেই তো কথা বলছি, সিগারেট খেতে খেতেই কথা বলছি, মদ খাচ্ছি না, কারণ এটা মদ খাওয়ার সময় নয়, এটা কফি খাওয়ার সময়। তো আমার কিছু কিছু জিনিস আমি কমফোর্টেবল উইথ, আমার নিজের ব্যক্তিগতভাবে ড্রিঙ্ক করতে ভালো লাগে। আমি জানি সেটা মানে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু যেমন মিথ্যে কথা বলা আরো ক্ষতিকারক, কারণ সম্পর্কে নিন্দে করা ক্ষতিকারক। প্রত্যেকটা শিল্পীরই কিছু নিজস্বতা আছে। আমার গান দেখবেন, পুরনো চাঁদ আমার এখনো আকাশে, পুরনো কাঁধ এখনো ভরসা দিতে চায়, পুরনো প্রেম কেউ কেউ ভালোবাসে, পুরনো স্বপ্ন নতুন করে দেখতে পাওয়া যায়, পুরনো চাঁদ আমার এখনো আকাশে, আবার পাল্টে যাবে কত চেনা বাড়ি চেনা রাস্তা, আবার কালকে কত চেনা চোখ হয়ে যাবে অচেনা, আবার কত দামি অনুভূতি হয়ে যাবে সস্তা, বদলে যাবে দিনের আলো কত পদবী ঠিকানা, পুরনো হাত এখনো আকাশে।